ভোরের কুয়াশা ঢেকে দিয়েছে পাহাড়ের পথ। সেই পথ ধরে একা হাঁটছে মায়া, ক্লান্ত, গর্ভবতী, তবু মুখে এক অদ্ভুত শান্তি। তার চোখে ভয়, কিন্তু সেই ভয়ের আড়ালেও লুকিয়ে আছে এক অপার্থিব সৌন্দর্য। দূরে কুয়াশার ফাঁকে দেখা যাচ্ছে পুরনো মঠের ছায়া। বিকেলের ম্লান আলোয় দাঁড়িয়ে আছে ধ্বংসাবশেষ মঠ। সেই মঠের সামনে এক সাধু, ছাই মাখা গায়ে, চোখে গভীর ধ্যান। মায়া থেমে গেল, দুজনে দৃষ্টি মিলল, যেন অতীতের কোনো জন্ম থেকে শুরু হলো এক অদ্ভুত সম্পর্ক। রাতের অন্ধকারে প্রদীপের আলোয় মায়া বসে আছে, হাত পেটে রাখা, মুখে যন্ত্রণার ছায়া। সাধু মন্ত্র জপ করছে, ধূপের ধোঁয়া মিশে তৈরি করছে অচেনা মুখের ছায়া। মায়ার শরীরে কাঁপুনি, কিন্তু মনে এক অজানা শান্তি। অতীতের ঘটনা। 9 মাস আগে সোনালি বিকেলের আলোয় নদীর ধারে দাঁড়িয়েছিল ওরা দুজন। চারপাশে শুধু নীরবতা আর ভালোবাসার নরম ছোঁয়া। হালকা বাতাসে দুলছে ঘাসের শিরা, পানিতে সূর্যের সোনালি প্রতিফলন। রাহুলের চোখে তখন একটাই প্রতিচ্ছবি, মায়া। তার চোখের গভীরে লুকিয়ে আছে অনন্ত ভালোবাসা, যেন সময় থেমে গেছে সেই মুহূর্তে। হাওয়ায় উঠছে মায়ার ওড়না, মুখে এক লজ্জা মেশানো হাসি, যেন ভালোবাসার প্রথম ছোঁয়া। তার চোখের কোমল আলোয় রাহুল হারিয়ে নিল সম্পূর্ণ। রাহুল আলতো করে ধরল মায়ার হাত, আর থেমে গেল সময়। দুজনের আঙুল এক হলো, যেন ভাগ্যের রেখা মিলেমিশে একাকার। দুজনে চুপ, শুধু চোখে চোখে অজানা প্রতিশ্রুতি, যেখানে ছিল না কোনো কথা, শুধু ভালোবাসার অনন্ত নীরবতা। হঠাৎ আকাশ ফেটে গেল এক প্রচণ্ড বজ্রপাত। নীল আলোয় থমকে গেল মুহূর্ত, প্রকৃতি যেন কেঁপে উঠল এক অজানা ভয়ে। এক মুহূর্তে নীল আগুনের মতো আলোয় ঝলসে গেল রাহুলের শরীর। মায়া চিৎকার করে উঠল, না না। বজ্রের শব্দ ঢেকে দিল ওর কান্না। বৃষ্টি নামল, আকাশ কাঁদছে, যেন মায়ার সঙ্গে। রাহুল নিথর হয়ে পড়ে আছে, মায়া তার পাশে হাঁটু গেড়ে কাঁদছে। বৃষ্টির ফোঁটায় মিশে গেল মায়ার চোখের জল। ঝড়ে কাঁপছে পাহাড়, নদী যেন পাগল হয়ে উঠেছে। বজ্রপাতের আলোয় প্রতিটি ঢেউয়ে আগুনের ছায়া। রাহুল মাটিতে পড়ে কাঁপছে, শরীরে পোড়ার দাগ, নিঃশ্বাস ভারী। সে উঠতে চাইছে, কিন্তু শরীর আর মানছে না। মায়া কাদামাটিতে হাঁটু গেড়ে বসে চিৎকার করছে, রাহুল, ধরো আমার হাত। রাহুল, প্লিজ। তার কণ্ঠে আতঙ্ক, প্রেম আর মৃত্যুর ছায়া। দুটি হাত, কিন্তু মাঝখানে এক নদীর ঘূর্ণি। রাহুলের হাত কাঁপছে, মায়ার চোখে ভয়, এক নিঃশেষ আশার ঝলক। এক মুহূর্তে নদীর ঘূর্ণিতে টেনে নিল রাহুলকে। না। মায়া চিৎকার করল, কিন্তু নদী তার আর্তনাদ গ্রাস করে নিল। বজ্রপাতের আলোয় শেষবার দেখা গেল রাহুলের মুখ। তার চোখে ছিল শান্তি, যেন সে মায়াকে বিদায় জানিয়ে চলে গেল অনন্ত অন্ধকারে। রাহুল, রাহুল, না। ফিরে এসো, দয়া করে। সব শেষ। মায়ার কান্না পাহাড়ে প্রতিধ্বনিত হল। সেদিন যখন ভালোবাসা হারিয়ে গেল বজ্রপাতের রাতে। বৃষ্টির সেই রাতের স্মৃতি মিলিয়ে গেল ধীরে ধীরে। বর্তমানের অন্ধকারে দাঁড়িয়ে এখন মায়া একা। রাত গভীর, মঠের দেয়ালে নড়ছে অজানা ছায়া। প্রদীপ নিভে আসছে, বাতাসে ভেসে আসছে শিশুর কান্নার মৃদু আওয়াজ। মায়া চোখ বড় করে তাকায়, মনে হয় কেউ যেন পাশে ফিসফিস করছে তার নাম। ভোরের আলোয় সাধু আগুনের পাশে বসে বলল, সবকিছু যেমন দেখছ তেমন নয় মা, রাতের আগুন তোমার ভাগ্য বদলে দেবে। মায়ার বুক কেঁপে উঠল। সে বুঝল না আশীর্বাদ নাকি অভিশাপ। বজ্রপাতের রাতে শুরু হলো মন্ত্রপাঠ। মঠের ভিতর আগুনের বৃত্ত, তার মাঝখানে সাধু, আর মায়া যন্ত্রণায় কাঁপছে। মন্ত্রের আওয়াজে যেন আকাশ ফেটে পড়ছে। একটা চিৎকার, আর
তারপর নিস্তব্ধতা। আগুনের ধোঁয়ায় ধীরে ধীরে ভেসে উঠল এক পরিচিত মুখ, রাহুল। তার চোখে জল, মুখে এক শান্ত হাসি। মায়া হাত বাড়িয়ে দিল, কিন্তু বাতাসে মিলিয়ে গেল সেই স্পর্শ। সাধু চোখ বন্ধ করে জপ করছে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আগুনের আলোয় তার ঘাম ঝরছে, আর রাহুলের আত্মা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আলোর মধ্যে। ভোরের আলোয় মায়া অচেতন, কোলের শিশুটি মৃদু নিঃশ্বাস নিচ্ছে। সাধু পাশে বসে চোখ বন্ধ করে আশীর্বাদ করছে। নতুন প্রাণ মানে নতুন আলো। সকালের সূর্য আলো ছড়াচ্ছে মঠের আঙিনায়। মায়া শিশুকে কোলে নিয়ে হাঁটছে ধীরে ধীরে, মুখে হাসি, চোখে শান্তি। দূরে দাঁড়িয়ে সাধু হাত জোড় করে প্রণাম করছে। হঠাৎ মায়া ফিরে তাকায়, সাধু নেই, মঠ ফাঁকা, শুধু মাটিতে পড়ে আছে ছাই আর জপমালা। সূর্যের আলো পড়ছে ঠিক সেই স্থানে যেখানে সে বসেছিল। সূর্যাস্তের নদীর ধারে দাঁড়িয়ে মায়া, কোলে শিশুটি, মুখে এক মৃদু হাসি আর চোখে অশ্রু। আকাশে ভেসে উঠছে রাহুলের মুখ, শান্ত, প্রেম ভরা। একটি কণ্ঠ প্রতিধ্বনিত হয়, ভালোবাসা মৃত্যুকেও ছাড়িয়ে যায়। আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন। নতুন গল্প শিগগিরই।